এখনও শীত পড়েনি, কিন্তু সবার মধ্যে সর্দি কাশি জ্বর এই লেগেই আছে। তো আমাদের ঘরেও একই অবস্থা। এর মধ্যে আজকে বিকেল থেকে আবার ছেলেটারও একটু সর্দি লেগেছে, জ্বরও আসছে। তো ভাবলাম যে মানে সর্দিতে ভালো লাগবে এরকম কিছু করি। তো সন্ধ্যার নাস্তায় আজকে সবার জন্য করলাম থাই স্যুপ। আমার ছেলেটার জন্যই আসলে বেশি করে করলাম, যাতে একটু ওর ভালো লাগে। শরীরটা খুবই খারাপ, ভালো লাগছে না কিছুই।